হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে নতুন একটা রেমেডি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকের রেমেডিটা হলো বাচ্চাদের সর্দি কাশি ঠান্ডা বুকে জমাট বাঁধা কফ নিয়েই একটা রেমেডি। শীতকালে হোক আর যে কোনো সিজন চেঞ্জেই হোক, বাচ্চারাই কিন্তু প্রথমে এফেক্টেড হয়। আর বাচ্চারা যখন অসুস্থ থাকে তখন কিন্তু মাদের উপর এফেক্টটা বেশি পড়ে। আর বাচ্চারা যখন অসুস্থ হয়ে যায় তখন কিন্তু কোনো মাই শান্তি মতন কোনো কাজ করতে পারে না। আজকের এই হোম রেমেডিটা আপনারা যদি বাসায় একবার বা দুইবার ইউজ করেন তাহলে আপনারা এটা নিজেই প্রতিফলনটা বুঝতে পারবেন। চলুন তাহলে আমি এই হোম রেমেডিটা কিভাবে তৈরি করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা তৈরি করা খুবই সহজ। প্রথমে আমি একটা চুলোয় পাত্র বসিয়ে দিলাম আর পাত্রে প্রায় 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এই পানিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে আসতে হবে। আর পানি যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন আমি 6-7 টুকরো আদা কুচি করে দিব। আর এর ভিতরে আমি গোলমরিচ ইউজ করব। আর গোলমরিচগুলো আমি এভাবে গোটা দিব না, গোলমরিচগুলো একটু ফেটে ক্রাশ করে এর ভিতরে দিয়ে দিব, ঠিক এভাবে। এবার আদা আর গোলমরিচগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে যেন এর নিঃশ্বাসগুলো সব জায়গায় পৌঁছে যায়। আপনি এটা যত ভালো করে সিদ্ধ করবেন তত ভালোই একটা উপকার পাবেন। খুব ভালো করে যখন সিদ্ধ হয়ে যাবে তখন আদা আর গোলমরিচের ফ্লেভারটা আরও স্ট্রং একটা রেমেডিতে পরিণত হবে। আদাতে রয়েছে প্রচুর পরিমাণে জিঞ্জারল, যা অ্যান্টিবায়োটিক অ্যান্টিঅক্সিজেনের কাজ করে থাকে এবং যে কোনো পরিমাণে ইনফেকশনকে মারতে সাহায্য করে। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই ইনফেকশনের পরিমাণটাই বেশি হয়ে থাকে। আর আদা আর গোলমরিচের কম্বিনেশনে যে রেমেডিটা তৈরি হচ্ছে এটা খুবই কার্যকরী এই ইনফেকশনকে মারতে। দর্শক, এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আমার চ্যানেলের পাশে যারা আছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, নতুন বন্ধুরা আছেন, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি একটু প্রেস করে দিবেন যেন আমার সকল নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে সঙ্গে সঙ্গে। কোনো একদিন হয়তো ভালো লাগতে পারে আমার ভিডিও, সেদিন না হয় দেখে নেবেন। আর দেখতেই পাচ্ছেন এই পানীয়টার পরিমাণে কিন্তু কমে এসেছে আর কালারটাও কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে। আমি এবার চুলো থেকে এটা নামিয়ে নিচ্ছি আর নামিয়ে একটি ছেঁকনির সাহায্যে এভাবে এটাকে ছেঁকে নিয়ে নেব। গোলমরিচ আর আদাগুলো কিন্তু এর ভিতরে দেব না, এটা কিন্তু একটা রং চার একটা কালারে পরিণত হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গোলমরিচ আর আদার এই মিশ্রণে যে রেমেডিটা তৈরি হয়েছে এটা কিন্তু শরীরকে প্রচুর উষ্ণ রাখতে সাহায্য করে, শরীরকে একটা গরম ভাব এনে দেয়। আদা আর গোলমরিচ যেহেতু দুটোই গরম একটা উপাদান সেহেতু এটা কিন্তু শরীরকে উষ্ণ রাখতে খুবই সাহায্য করে। আর বাচ্চারা তো এই স্ট্রং ফ্লেভারটা এমনিতেই খেতে পারবে না, সেহেতু আমি এখানে 2 চামচ মতন মধু অ্যাড করে দিব, কিন্তু চিনি দিব না। আপনাদের কাছে যদি মধু না থাকে, গুড় থাকে, তাহলে এর ভিতরে 2 চামচ মতন গুঁড়ো ইউজ করতে পারেন। আর এটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। আর আপনারা সবাই জানেন মধু কিন্তু এমনিতেই সর্দি কাশি ঠান্ডার জন্য খুবই উপকারী। সকালে উঠে যদি 1 চামচ মধু খেতে পারেন আপনার কিন্তু সর্দি কাশিটা এমনিতেই কমে আসে। এখন আমি বলে দিব কত বছরের বাচ্চারা কতটুকু পরিমাণে এটা খেতে পারবে। 1 বছরের কম বাচ্চারা দিনে 3 বার করে 1 চা চামচ পরিমাণ করে এটাকে খেতে হবে। আর এর উপরে 2 থেকে 5 বছরের বা 6 বছরের বাচ্চারা এটাকে 2 চামচ করে দিনে 3 বেলা খেতে পারবে। কোনো মতনই আধা কাপের বেশি কিন্তু এটাকে খাওয়া যাবে না। আর এখন বলে দিব এটা কি আপনারা স্টোর করে রাখতে পারবেন কিনা। অবশ্যই এটা স্টোর করে রাখতে পারবেন, একবার বানিয়ে 3 দিন পর্যন্ত আপনারা খেতে পারবেন। আর খাওয়ার আগে যদি একটু হালকা ওভেনে দিয়ে গরম করে নেন তাহলে এটার উপকারিতা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে।
আমি একটা কাচের জার নিয়ে নিয়েছি আর এই কাচের জারে আমি মুখটা খুব ভালো করে বন্ধ করে দিব আর খাওয়ানোর সময় এটাকে আমি ওপেন করে খাওয়াবো। আর কাচের জারের মুখটা অবশ্যই খুব ভালো করে বন্ধ করে স্টোর করে রাখতে হবে। কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। থ্যাংক ইউ এভরিওয়ান।